কাল রাত্রে কোনো আর্তনাদ শুনেছিলে তুমি? কখন? ঘাসের কাঁথায় ঘুমোতে আসে শিশির, আর পৃথিবীর কণ্ঠনালী থেকে শেষ শব্দটুকুকেও চেটে পুটে খাওয়ার লোভে সময়ের ভিতর থেকে লাফ দেয় কুচকুচে কালো বিড়ালটা। মাঝরাতের সেই রকম একটা সময়ে যেন অতর্কিত বন্যায় ডুবে যাচ্ছে জনপদ, আর্তনাদটা ছিল এইরকম মর্মান্তিক আর প্রতিধ্বনিময়। ঘুম ভেঙে গেল, সঙ্গে সঙ্গে চোখে নাড়ি ছেঁড়া যন্ত্রণা। এই তো সেদিন চশমা বদলালে শুভঙ্কর, আবার কিসের যন্ত্রণা? এই তো সেদিন কাঁচি আনলে শাড়ি, তবু ময়লা কেন নন্দিনী? এত বোঝো আর এইটুকু বোঝো না? সময় যখন দৌড়োয় তার ধুলো বালি জল কাদা স্প্লিন্টার, তার আগুনে নিঃশ্বাস, তার অট্টহাসি, তার সাপ সাপান্ত আছড়ে পড়ে আমাদের গায়ে, পায়ে, জামা কাপড়ে, চেতনার অলিগলিতে, জানলায়, দরজায়, দেয়ালে। তোমার শাড়িতে যেমন সংসারের ময়লা, আমার চোখেও তো তেমনই সময়ের আঁচড়। হ্যাঁ তো জানো, আর এইটুকু জানো না শুভঙ্কর, কোনো মানুষই তার অতীতকে বাদ দিয়ে নয়, প্রত্যেক রাত্রে স্বপ্ন তোমাকে ছিনিয়ে নিয়ে যেতে চায় গাঢ় খয়েরি রঙের একটা সুরঙ্গে তার লম্বা গুহার হিমমণ্ডলে। তোমার বাল্যকালের ভিজে সব জামাকাপড় সেইখানে, রক্তের কষলাকা সব পালক আর যৌবনের সেই সব ভাঙা কাঁচের টুকরো যারা প্রায় ছুঁয়ে ফেলেছিল সূর্যরশ্মি, এমনকি তোমার নালেখা পাণ্ডুলিপির শব্দ স্মৃতি জ্বলন্ত ধূপদানিও সেইখানে, বুনো মহিষের বাঁকানো শিঙের মতো অতীত এসে তোমাকে টানে যখন, প্রবল জোরে তার মুখের উপর ভেজিয়ে দিতে চাও তোমার বর্তমানের দরজা, যখন পারো না তখনই হেরে যাওয়ার আতঙ্কে বিছানা বালিশ ছিঁড়ে তোমার আর্তনাদ। আমার আর্তনাদ রোজ মাঝরাতে ঘুম ভেঙে যায়, আর ঘুম ভাঙলেই চোখের ভিতর যন্ত্রণার অগ্নিকাণ্ড। সে কি আমারই আর্তনাদ শুনে? হ্যাঁ শুভঙ্কর। আর আমি ভাবতাম প্রসব যন্ত্রণায় কাঁদছে কোনো পাহাড়, মা হতে চেয়ে। আমি ভাবতাম প্রকাণ্ড এবং বিস্ফোরক কোনো বৃক্ষের বীজ থেঁতলে যাচ্ছে বুঝি ছুটন্ত গাড়ির চাকায়, হয়তোবা ভূমিকম্পের ভয়ে বেজে উঠেছে আতঙ্কময় শাঁখ। নন্দিনী, আর্তনাদের মধ্যে কি বলি আমি? জটিল এক জঙ্গলের কথা। কোন জঙ্গলের? বীরভূমের না ধলভূমের? দিনগুলো যখন ধনুকের মতো বাঁকা, তখন সারবন্দি ক্যাম্পখাটগুলো পাতা থাকতো এক জঙ্গলে, আরেক জঙ্গল আমাদের পেছনে লেলিয়ে দিয়েছিল উপসে অজগরের জীব। তখন রাহুর হাতে সমস্ত আকাশ, বাতাসের ভাঁজে ভাঁজে ত্রাস, নক্ষত্র লুকিয়ে থাকে মেঘের জঙ্গলে বারো মাস, গুপ্ত ঘাতকের ছুরি হাতে নিয়ে প্রতিহিংসাবোধ, গাছের বলকল কেটে ছিঁড়ে, ডাল ভেঙে, পাতা চিরে চিরে, শিকড়ের রক্ত নাড়ি শ্বাসকষ্ট ঘিরে, তন্ন তন্ন করে খুঁজে ফিরে সে জাতীয় রোদ। যারা জানে কত জলে গর্ভবতী হতে পারে মাটি, যারা জানে কুসুমের গর্ভ কেশরের কোন গোপনীয় ঘরে বারুদের ঘাঁটি। আচ্ছা নন্দিনী, 1971 থেকে 1976 ক বছর হয় বলতো? পাঁচ। পুরো পাঁচটা বছর জঙ্গলে অজ্ঞাতবাসে, অন্ন বলতে আলোর জাফরান, অস্ত্র বলতে ঝকমকে জিজ্ঞাসা, আর বিছানা বলতে খরা মাটির মরা ঘাস, আর উদ্দেশ্য বদলে গেলে জীবনযাপনও বদলে যায়। কি অদ্ভুত, তাই না? জানি, নিষিদ্ধ রোদের প্রিয় ডাকে একদা তোমাকে গৃহস্থের জলচৌকি ছুঁড়ে ফেলে নিরাপত্তাহীন ছুটে যেতে হয়েছিল সাপের জঙ্গলে, তখন দুর্দিন ঘনিষ্ঠ বন্ধুর মতো। ব্যাধের হরিণ যেভাবে জড়িয়ে থাকে বনের বিশ্বস্ত ডালপালা, সেইভাবে ক্ষয় ক্ষতি ক্ষত জ্বর জ্বালা শরীরে জামার মতো আটা, সন্ত্রাসের কাঁটা তার ভেঙে ছিঁড়ে হাঁটা। একদিন একদিন যেতে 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 আমাকে একলা পেয়ে ক
খরায় চিবিয়ে খাওয়া খেতে অদৃশ্য আগুনে লেখা ইস্তেহার গোপন সংবাদ আমার চোখের মধ্যে রয়ে গেছে ভেবে চোখের কোটর থেকে চোখ দুটো ছিঁড়ে খুঁড়ে নেবে। এই ভেবে ছুঁড়ে গেল বন্দুকের বর্ষা ফলকের হিংস্র ঝলকের অগ্নিকণা। সেই থেকে চোখের যন্ত্রণা শুভঙ্কর। আমি তো জানি কেন তোমার পালানো, মা বাবা ভাই বোনের সুস্থির সংসারকে শোকে জ্বালানো কিসের টানে? প্রাণে গর্জন তুলেছিল কোন হাওয়া, কিসের জন্য দৌড়ে যাওয়া বিপজ্জনক বাঁকে, হন্যে হয়ে খুঁজেছিল কাকে দুপুর রোদে গা পুড়িয়ে? মানুষ, মানুষ নন্দিনী, শুধু মানুষ। উত্তাল ঝড়ঝাপটায় কেরোসিন কুপির শিউরে কাঁপা শেখার নিচে দুঃখিত মানুষের মুখগুলো, তাদের স্যাঁত স্যাঁতে চামড়ায় শস্য এবং ডিজেলের গন্ধ, তাদের ঘামের নদে অপ্রির ঝিলিক, তাদের হাতের চেটোয়ে কোদাল কুড়োল এবং ইঞ্জিন চাকার ছাপ। এইসব মানুষের মুখের দিকে তাকালেই আমার দেখা হয়ে যায়, আমার দেখা হয়ে যায় আকাশ, মেঘ, পর্বত চূড়ার পিছনে সূর্যোদয়, দেখা হয়ে যায় যেন নতুন নতুন বৃক্ষের জন্ম, আর বৃক্ষকে ঘিরে জল জলে জনপদের বিকাশ। আর সেই সব মানুষ যখন নিহত হয়, যখন ভুল অপরাধের শিকার হয় 18 বছরের পলাশ অথবা 48-এর স্থলপদ্মেরা, যখন তাঁতালুকো করে ছায়ার নিচে মানুষ শুকনো ঝাউপাতা, আদিম বুলডোজার হামাগুড়ি দিয়ে এগিয়ে আসে যখন মানুষের ভাঙা শিরদাঁড়ার দিকে, রক্তের মাদুরে শুয়ে থাকা অনেক মানুষ দেখেছ তুমি, তাদের দিকে তাকিয়ে কি মনে হয়েছে তোমার বলো নন্দিনী? আমার সর্বাঙ্গ থরথরিয়ে উঠেছে ঘৃণায় ধিক্কারে, সমস্ত জীবন থুতু ছিটিয়ে যাব এমনই প্রতীক্ষা পবিত্র ঘণ্টা ধ্বনির মতো বেজে উঠেছে আমার হৃৎপিণ্ডে। আর আমি উপহার দিতে চেয়েছি আমার পাঁজর, আমার রক্ত চলাচলের শিরা উপশিরা, আমার শ্বাস প্রশ্বাস, কিন্তু নিতে পারেনি তারা। মৃতেরা বলতে পারে না নিজেদের বাঁচার কথা, তাই আমাদেরই হয়ে যেতে হয় মৃত জীবনের অংশীদার। তাদের বুক পকেট, তাদের হাড় মাংসের ফুটো ফাটা ঘেঁটে আমাদেরই খুঁজে নিতে হয় ঠিকানাপত্র, গোপন ডায়েরি, আচমকা থেমে যাওয়া উচ্চারণ, ভাঙা চশমার ফাটলে লতা পাতার মতো জড়িয়ে থাকা আশা আকাঙ্ক্ষার ছক। আগে মরা মানুষেরাই তো পরে মরা মানুষদের জন্য গড়ে দিয়ে যায় যাতায়াতের নতুন মানচিত্র, ভিন্ন বাঁকের নদী, বিরোধহীন রেলপথে জিরিয়ে নেবার জংশন, আর ঘাস ফড়িংয়ের পিঠে উড়োজাহাজের অকুত ভয় ডানা। নন্দিনী, বুনো জঙ্গলে মৃত সহযাত্রীদের রক্ত প্লাবনের মধ্যে উপুর হয়ে থাকা আমাকে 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 তুমি যখন তুলে নিতে চাইলে নিজের হাঁটুতে, আমার তখনকার সেই তছনছ মুখের দিকে তাকিয়ে কি দেখেছিলে তুমি নন্দিনী বলো, সে কথা তো বলনি কোনো দিন আমাকে। ধ্বংস, ধ্বংস, ধ্বংসের বিষদৃশ দৃশ্য দেখেছি তোমার নবীন মুখে, দেখেছি রক্ত পিপাসা কাতরে ছুরি কিভাবে আকাশ ফালি ফালি করে ফেলে। মনে হলো তুমি শুয়ে আছো হিরোশিমা, তুমি গেরনিকা দীর্ণ ভিয়েতনাম, পিকস্কেলের দাঙ্গা তোমার মুখে, কালো আফ্রিকা তোমারই অন্য নাম, পল র‍্যাপসন গার্সিয়া লোরকার পংক্তির মতো বেদনায় ভাড়া তোড়, অথচ ভিতরে গুমড়ে গুমড়ে ওঠে ক্রুদ্ধ গিটার আগ্নেয় যার সুর, ছিন্ন ভিন্ন শরীরের ক্ষত ছুঁয়ে অন্ধ বনের আলো অন্ধকার নেচে চলেছিল এমন ভঙ্গিমায় যেন রক্তের জলধি পেরিয়ে জাগছে নতুন ডাঙা। সেদিন তোমার মুখের আদলে আমি দেখেছি মেঘলা দিনের সূর্যালোক,
তীরন্দাজকে ছুঁড়ে মারে নীল হাসি, তোমার দু চোখে এমন পাখির চোখ। তারপর তারপর যখন বারুদ গন্ধের ভিতরে শুয়ে জিভে চৌচির কপাল থেকে চুয়ানো রক্তের নুন, চোখে হাজারখানে কালপিনের তুড়িলাফ, জীবিতকে মৃত নিজেও জানতাম না আমি। শুধু মনে হচ্ছিল আততায়ীদের অট্টহাসিকে চিরে চিরে কার একটা সবুজ হাত ক্রমশ এগিয়ে আসছে আমার দিকে। তারপর থেকে কি ঘটেছে সে কি অজানা তোমার? দিয়েছো বিশাল সিন্ধুর জল এবং সাঁতার, বিনিময়ে তুমি দিয়েছো সৌরলোকের হাওয়া, শিখর ছোঁয়ার সঠিক লগ্নে তোমাকে পাওয়া। তোমার স্তব্ধ নিঃশ্বাস যেন মহাকল্লোল, রাংজংশের উল্লাসে কাঁপা আকাশের কোল। তোমার মনের মূর্তিতে যত গড়ি ও ভাঙি, ক্রমশই এক ক্ষমতাদীপ্ত আলোয় রাঙি। মেঘ মৃত্তিকা দুটোকে ছুঁয়েই তোমার শিকর। তুমি সাবিত্রী নন্দিনী, তুমি যে সাবিত্রী, মৃতের কণ্ঠে এনে দাও স্বর। আমরা আবহমান রয়ে গেছি পৃথিবীর ধ্বংসে ও নির্মাণে, আকাশ মাটি ও জল আমাদের আন্দোলিত ইতিহাস জানে।